ইঞ্জিনের বনারটা ওঠালে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে। আচ্ছা, আমার দীর্ঘ বিশ্বাস আপনারও ভালো লাগবে। ওকে, ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া? একদম খুবই ফ্রেশ। আচ্ছা, দেখেন এখনো কিন্তু কোথাও কোনো রং করা হয়নি বাবা। দেখেন দুই এক জায়গায় আঁচড় আছে, রেখে দিয়েছি, কোথাও রং করা হয়নি। এই পাশ দিয়ে দেখেন, দেখলে একটা মনটা শান্তি হয়ে যাবে। এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, এটা যেরকম নিকেল বিট দেখেছেন এটাও কিন্তু সেম নিকেল বিট আছে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। জাহিদ ভাই আজকে কি গাড়ি দেখাবেন? আজকে দেখাবো বাবা খুবই জনপ্রিয় গাড়ি দেখাবো। আমি এই গাড়ি দুটো গাড়ি আমি রান করছি, দুটো গাড়ি চালাইছি। আমি এক্সকলা গাড়ি চালা কিন্তু এত মজা পাইনি বাবা ভাই। আচ্ছা, এই গাড়িগুলো চালায় এত বেশি মজা, এত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ আমি নিজেই এত বেশি এই গাড়ির ফ্যান হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো পারফরমেন্সের গাড়ি। ওকে, একটা 97 মডেল, একটা 96 মডেল, দুটো গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা হচ্ছে 97 মডেল, এটা 96 মডেল। আচ্ছা, দুটোই 1500 সিসির গাড়ি। এটা এলপিজি করা আছে, এটা সিএনজি করা আছে। আচ্ছা, একটা এলপিজি, একটা সিএনজি। ওকে, প্রথম কোনটাতে শুরু করবেন? প্রথম আমরা 97 মডেল দিয়ে শুরু করব। ওকে, 97 মডেল 2001 এর রেজিস্ট্রেশন করা গাড়ি, 1500 সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে। আচ্ছা, একদম নতুনের গন্ধ পাবেন এই গাড়ির মধ্যে আল্লাহর রহমতে। ওকে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আমি দেখাবো আপনাদের যে এখনো বনা টোটালে মনটা শান্তি, ব্যাকলারটা খুললেই মনটা শান্তি। ভিতরে কিন্তু এখনো রং হয়নি, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট 97 মডেল গাড়ি কিন্তু বাংলাদেশে এখনো রং করা হয়নি ভিতরে। সাইডে আমরা টাচ আপ করেছি, দু এক জায়গায় আঁচড় ছিল, আমরা আলাদা টাচ আপ করেছি, বাট ভিতরে এখন পর্যন্ত বাংলাদেশে রং হয়নি। ভালো ফিটিংস এর, ভালো মানে গেছে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে। এই যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় পেয়ে যাবেন। ওই পাশে হেডলাইটটাতে গাড়ির সাথে, এবং সামনে যে গ্লাসটা, এই গ্লাসটাও কিন্তু জেনুইন পেয়ে যাচ্ছেন। টয়োটা লোগো সহ দেওয়া আছে, ডিজিটাল নাম্বার প্লেট দেওয়া আছে। এবং দেখেন গ্লাসের যে বিটগুলো দেখতে পাচ্ছেন এখন অরিজিনাল, যে জাপানি যে নিকেল বিট, সেই নিকেল বিট কিন্তু এখন গাড়ির সাথে আছে। আচ্ছা, নিকেল বিট সহ আপনারা পেয়ে নিকেল বিট সহ। আর একটা গাড়িতে যখন নিকেল বিট থাকে, এক্সট্রা অপশন থাকে, তখন অন্য গাড়ির তুলনায় কিন্তু এই গাড়িগুলো হাই গ্রেড হয়ে থাকে। আচ্ছা, সো ক্যারিনেটিয়ার মধ্যে এই গাড়িটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি। এবং এই ক্যারিনেটিয়াই যারা চালায় তারা এই টিআই ক্যারিনার মজাটা বুঝবে। খুব শক্তিশালী বডি, খুবই শক্তিশালী বডি, এবং এই গাড়ির মজা কিন্তু অন্যরকম। ওকে, চারটা চাকা কিন্তু নতুন পেয়ে যাবেন। আচ্ছা, একদম চারটা চাকার নতুন, চারটা চাকার বয়স কিন্তু 2 মাসও হয় নাই। আচ্ছা, একদম নতুন চাকা পেয়ে যাবেন। ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে সব একদম জেনুইন অবস্থায় পেয়ে যাবেন। ওকে, কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বাবা ভাই। ভাই ব্যাক সাইডটা কি কন্ডিশনে আছে? ব্যাক লাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, এখানে দেখেন টিআই লেখা আছে, এখানে ক্যারিনা লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট মাশাআল্লাহ খুবই সুন্দর, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। এটা পিছনে ব্যাক গ্লাসটা গাড়ির সাথে, ওখানে টয়োটার লোগো দেওয়া আছে। আচ্ছা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ, একদম কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির মধ্যে গাড়ির মধ্যে নেই। আচ্ছা, ভালো ফিটিংস এর গাড়ি। ওকে, ডান পাশটা তো ভাই ফ্রেশ? ডান পাশটা খুবই ফ্রেশ বাবা। দেখেন এই যে টিআই ক্যারিনার ক্রসগুলো দেখতে পাচ্ছেন, ঢেউগুলো দেখতে পাচ্ছেন, এখনো অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই। ওকে, ভাই ভিতরটা কি কন্ডিশন? ভিতরের কন্ডিশন দেখেন এখনো কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি একটি গাড়ি। ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং, সাসপেনশন, মাউন্টিং, এসি, ইঞ্জিন খুবই ভালো কন্ডিশন আছে। কিছুই করতে হবে না, যে নেবে সে শুধু আল্লাহর রহমতে এলপিজি ভরবে আর তেল ভরবে, গাড়ি চালাবে, কিছুই করতে হবে না। সিলিং সহ আপনারা একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, সিলিং সহ সবকিছু ফ্রেশ পাবেন। জি, চলেন ভাই আমরা ইঞ্জিনটা দেখি। ইঞ্জিনের বনারটা ওঠালে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে। আচ্ছা, আমার দীর্ঘ বিশ্বাস আপনারও ভালো লাগবে। ওকে, ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া? একদম খুবই ফ্রেশ। আচ্ছা, দেখেন এখনো কিন্তু কোথাও কোনো রং করা হয়নি বাবা। দেখেন দু এক জায়গায় আঁচড় আছে, রেখে দিয়েছি, কোথাও রং করা হয়নি। এই পাশ দিয়ে দেখেন, দেখলে একটা মনটা শান্তি হয়ে যাবে। চেসিস মাসেল আপনারা একদম 100% জেনুইন পেয়ে যাবেন। ভিতরে কিন্তু এখনো বনারটার নিচে কিন্তু এখনো রং করা হয়নি। আচ্ছা, কিছুই করা হয়নি, সুন্দর অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা, এবং চেসিস কোডটা দেখা যাচ্ছে একদম ফ্রেশ। জি, চেসিস কোড থেকে শুরু করে সবকিছু একদম জেনুইন অবস্থায় পেয়ে যাবেন। ইএফআই ইঞ্জিন ভাইয়া? ইএফআই ইঞ্জিন, এবং ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, মাউন্টিং খুব ভালো অবস্থা আছে। আচ্ছা, কোনো কাজ করতে হবে না, যে নিবে সে শুধু তেলের গাড়ি ভরবে, গাড়ি চালাবে। ওকে, ভালো ফিটিংসের, ভালো মানের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই মানে গুড কন্ডিশনের একটি গাড়ি। প্রাইস কত যাচ্ছেন গাড়িটার? বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 8,20,000 টাকা আস্কিং দিয়েছি, কিছুটা নেগোসিয়েবল করব। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো এবং ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। ওকে ভাই, আমরা নেক্সট গাড়ি দেখাবো 96 মডেল। আচ্ছা, 96 মডেল 2000 এর রেজিস্ট্রেশন করা গাড়ি, 1500 সিসি গাড়ি। এটা গ্যাস এবং তেল দুটো ইনক্লুড করা আছে। ওকে, খুব ভালো কন্ডিশনের গাড়ি। এটাও কিন্তু কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট নেই। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এখন অরিজিনাল গাড়ির সাথে, গ্রিলটা দেখতে পাচ্ছেন ক্যারিনে লেখা আছে, এই হেডলাইটটা গাড়ির সাথে। সুন্দর একটা বাম্পারের ব্যবহার হয়েছে, কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট নেই। আপনি এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, এটা যেরকম নিকেল বিট দেখেছেন এটাও কিন্তু সেম নিকেল বিট আছে। আচ্ছা, দুইটাতে নিকেল বিট। দুটো গাড়ি কিন্তু সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, দুটো গাড়ি কিন্তু মানে খুবই ভালো পারফরমেন্সের গাড়ি।
এবং বাম পাশটা তো ভাই ফ্রেশ। হ্যাঁ, বাম পাশ ডান পাশ একদম দুই পাশে ফ্রেশ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ শেপ জয়েন্ট ক্রস যেগুলো দেখতে পাচ্ছেন বাবাই, একদম সব কিছু ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনি দেখেন এই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, এখানে দেখেন টিআই লেখা আছে, এখানে টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এখানে ক্যারিনার লেখা আছে এবং ব্যাক গ্লাসটাও কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। একদম জেনুইন পেয়ে যাবেন, সবকিছু আপনারা একদম জেনুইন একদম সব জেনুইন পেয়ে যাবেন। এবং রাইট সাইডটা দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন্ট আছে, ক্রস আছে, এটাও কিন্তু জেনুইন পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটাও কিন্তু খুবই ভালো কন্ডিশনের গাড়ি। অবস্থা ভাই ভিতরটার কন্ডিশন দেখেন বাবা, খুবই ভালো। দেখেন এসি ইঞ্জিন, সাসপেনশন, মাউন্টিং, গিয়ারবক্স খুবই ভালো কন্ডিশন পাবেন। ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ। সিলিংটাও কিন্তু খুব চমৎকার সিলিং, কোনো ধরনের কোনো খোলা কাটা বা কোনো কিছুই নেই। এবং স্টিয়ারিংটা দেখেন একদম খুবই সুন্দর পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা গাড়ি। ভাই এই গাড়িগুলো সার্ভিস কিরকম দিবে? এই গাড়িগুলো সার্ভিস ভাই আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলবো, এই গাড়িগুলো মানে সার্ভিস একদম অসাধারণ সার্ভিস, অসাধারণ। কম বাজেটের মধ্যে এত ভালো কন্ডিশনের গাড়ি, যে নিবে যে চালাবে সেই এর গুণগানটা বুঝবে। ওকে, তাহলে ভাই আমরা ইঞ্জিনটা দেখবো। ইঞ্জিনের কন্ডিশন দেখলে বাবা ভাই মনটা শান্তি হয়ে যাবে আপনার। এটাও ইএফআই ইঞ্জিন, এটাও ইএফআই ইঞ্জিন। ভিতরে দেখেন একদম চ্যাসিস থেকে শুরু করে মার্সেল পর্যন্ত যা আছে সব জেনে, কথা কোনো রং করা নেই। ভিতরে বনেটের কথা রং করা নেই। ইঞ্জিনের বনেটে উঠালে মাশাআল্লাহ মনটা শান্তি হয়ে যায়। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, চ্যাসিসটাও কিন্তু খুব সুন্দর অবস্থায় পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ইএফআই ইঞ্জিন এবং এটা কিন্তু সিএনজি করা আছে। এটা এলপিজি করা, এটা সিএনজি করা। ওকে, ভালো কন্ডিশনের গাড়ি দুটো পেয়ে যাবেন। গাড়িটার প্রাইস কত যাচ্ছে বাবা? এই গাড়িটার দাম দিয়েছি 7,95,000 টাকা আস্কিং দিয়েছি। ওকে, এটা দিয়েছি 8,20,000 টাকা, এটা দিয়েছি 7,95,000 টাকা আস্কিং প্রাইস। কিছু না নেগোশিয়েবল করবো। 97 মডেল, এটা 96 মডেল, এই জন্য বার্গেনিং প্রাইস একটু সামঞ্জস্য রেখেছি, একটু কম বেশি রেখেছি। ওকে, দুইটা প্রাইসে আস্কিং প্রাইস। শোরুমে আসলে অবশ্যই দাম কম, অবশ্যই কিছু দাম কমবে। আমার শোরুমে এরকম বাজেটের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, সব ধরনের গাড়ি, সব বাজেটের গাড়ি পাবেন। আলোর মধ্যে আমার শোরুমে প্রায় 50 থেকে 60টি গাড়ি অ্যাভেলেবেল পাবেন, সব গাড়ি দেখতে পারবেন। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন। আমার মোবাইল নাম্বার 01710002027। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি। অবশ্যই আপনারা আসবেন, আমার শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, ভিজিট করবেন, চালা দেখে মজা বলে গাড়ি কিনবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাবা আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।